দোলের রং তুলতে সহজ কিছু উপায়। রং মাখার আগে দুধ ও বেসনের তৈরি প্যাক 15 থেকে 20 মিনিট লাগিয়ে রাখুন। এরপর মুখ ধুয়ে ময়েশ্চারাইজার লাগিয়ে নিন। পাতি লেবু ন্যাচারাল ব্লিচিং হিসেবে কাজ করে। হোলি খেলার পর রঙের দাগ তুলতে লেবুর রস ত্বকে 15 মিনিট রেখে দিন, তারপর মুখ ধুয়ে ফেলুন, সব দাগ উঠে যাবে। রং খেলার আগে নারকেল তেল বা অলিভ অয়েল মেখে নিন, এর ফলে রং তুলতে সমস্যা হবে না। দেখবেন অতি সহজেই রং উঠে যাবে। ত্বকের রং তুলতে জাদুর মতো কাজ করে কাঁচা দুধ। অল্প পরিমাণ কাঁচা দুধ তুলোতে ভিজিয়ে তারপর ত্বকের উপর হালকা করে ঘষে পরিষ্কার করে দেখুন, সহজে রং উঠে যাবে। রং খেলতে যাওয়ার আগে সানস্ক্রিন মাস্ট, SPF 30 বা তার বেশি মাত্রায় সানস্ক্রিন ব্যবহার করুন। স্কিনের ব্রণের সমস্যা থাকলে অবশ্যই সানস্ক্রিন লোশন লাগাতে হবে। ড্রাই স্কিন হলে প্রথমে সানস্ক্রিন লাগাতে হবে, তারপর ময়েশ্চারাইজার লাগাতে হবে। কি মনে করেন, দোলের রং তুলতে ঈষৎ উষ্ণ জল বেশি ভালো কাজ করে? এটা একদমই ভুল ধারণা। গরম জল ব্যবহারে রং আরো বসে যায়, তাই ঠান্ডা জলের ঝাপটা দিয়ে মুখ ধুয়ে নিন। এরপর নরম তোয়ালে দিয়ে হালকা হাতে চেপে মুছে নিন। ত্বকে জ্বালা করলে বা অ্যালার্জি বেরোলে পরিষ্কার সুতির কাপড়ে মুড়ে বরফ লাগাতে পারেন। দোল খেলে বাড়ি ফেরার পর শ্যাম্পু করার আগে চুল ভালো করে ধুয়ে নিন। প্রথমেই চুলে শ্যাম্পু ব্যবহার করবেন না, যখন দেখবেন পরিষ্কার জল বেরোচ্ছে তখন শ্যাম্পু ও কন্ডিশনার ব্যবহার করবেন। অনেকের দোল খেলার পর মাথার মধ্যে চুলকানির সমস্যা দেখা দেয়, এই সমস্যা থেকে মুক্তি পেতে 1 মগ জলে 2 চামচ ভিনেগার মিশিয়ে মাথা ধুয়ে ফেলতে হবে। হোলি খেলতে যাওয়ার আগে ঠোঁট ঘাড় কানে পেট্রোলিয়াম জেলি অথবা নারকেল তেল লাগিয়ে নিন, এর ফলে রং জমতে পারবে না। ত্বকে উপস্থিত বিভিন্ন ধরনের রাসায়নিক প্রভাবে নখের অনেক ক্ষতি করে, তাই দোল খেলার আগে নখে অবশ্যই নেল পালিশ এবং নেল পেন্ট লাগান। কিউটিকল রক্ষা করার জন্য নেল অয়েল দিয়ে সিল করে দিন। এর দিন সিনথেটিক পোশাকের পরিবর্তে সুতির ফুল হাতা জামা প্যান্ট অবশ্যই পরবেন।